প্রিয় দর্শক, আমরা একদম শীতের শুরু থেকেই গলা ফাটিয়ে ফাটিয়ে আপনাদেরকে বলে আসছি, আপনারা এই মুহূর্তে এসিগুলো পারচেস করার দাম কম পাবেন। হুম, স্টিল নাও মার্কেটে এখন এসির দাম খুব কম বেশি আছে, আহামরি বেড়ে যায়নি, বেড়ে কম যায়। আছে। যারা প্ল্যান রেখেছেন এসি কেনার জন্য তাদেরকে বলবো খুব দ্রুত এসিগুলো পারচেস করেন, তাহলে আজকের ভিডিওতে যে প্রাইসটা ছিল এই সেম প্রাইসটা প্রাইসটাই পাওয়া পেয়ে যায়, যাবেন। রাইট। আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। ভাই, আপনার শোরুমে যখনই আসি তখনই ধামাকা কিছু অফার দেন যে কোনো প্রোডাক্টই, ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ যাই বলেন না কেন। হুম, হুম, তা তো তো অবশ্যই। সামনে তো আমার দর্শকরা তো গরমে ভাই পুরো একদম হাসপাস অবস্থা। হ্যাঁ, হ্যাঁ, তা তো অবশ্যই। এই মুহূর্তে এসিতে কোনো অফার চলছে কিনা? হ্যাঁ, স্পেশালি এখনই রাইট টাইম এসি ক্রয় করার জন্য। কারণ কিছুদিন পরে মার্কেটে এসির স্টক কমে যাবে, জি, প্রাইসও বেড়ে যায়। প্রাইসও বেড়ে প্রচুর যাবে। বেড়ে যায়। জি, একেকটা এসি দেখবেন এখন থেকে আপনার ১০-১৫ হাজার বেশি দিয়ে নিতে হবে। তাই বলব যে এইখুনি পারফেক্ট সময়, যারা একটু রিজনেবল প্রাইসে এসি কিনতে চান, এই সময়ের মধ্যে কিনে ফেলুন। ওকে। আর আজকে আমরা আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাক্সিমাম ব্র্যান্ড আছে যেখানে স্পেশাল অফার রয়েছে। আজকে ভিডিওতে সেগুলো আমরা বলে দিই। আজকে মোটামুটি কয়টা ব্র্যান্ড নিয়ে কথা বলবো? আমাদের কাছে রয়েছে হায়ার আছে, হুম, হুম, হায়ার। তাছাড়া হচ্ছে গ্রির লেটেস্ট অনেক কালেকশন আসছে। আচ্ছা আচ্ছা, গ্রি। এই জাপানিজ যে ব্র্যান্ড ডাইকিং আছে। গ্রি একদম লেটেস্ট কালেকশন ২০২৪ সালে হ্যাঁ, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ওকে, তাছাড়া ডাইকিন হচ্ছে আছে। ডাইকিং হবে, তাছাড়া মিডিয়া, জেনারেল, শার্প, স্যামসাং এসি গুলো আছে, দেওয়া যাবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। ওকে ভাই, আপনার লোকেশনটা একটু শুরুতে বলে দিবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে হোলসেল ই মার্ট। এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, ওকে। শিয়া মসজিদের পাশে অবস্থিত। আচ্ছা। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত যোগাযোগ করলে আমি সহজে নিয়ে আসবো। ওকে, আমরা তাহলে আজকে একদম কি বলবো, মার্কেটের হট প্রোডাক্ট জি, গ্রিন হায়াস থেকে শুরু করবো, কোনটা? দুইটাই তো হট দুইটাই তো প্রোডাক্ট। বেস্ট। এখন জি। প্রথমে আমরা একটু যার বাজেট কম থাকে, হুম। রিজনেবল প্রাইস চাই, তাদের জন্য আমাদের হায়ার রয়েছে। আচ্ছা, হায়ার। ওকে। হায়ার টার্বোকুল নন ইনভার্টার, যারা আচ্ছা ছোট আচ্ছা। ফ্যামিলি বা ছোট রুমের জন্য চায়, বেশি একটা ইউজ হবে না, অল্প সময় ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট টার্বোকুল। এটা কিন্তু হচ্ছে R32 গ্যাস দিয়ে তৈরি। মানে এইটাই হচ্ছে যে মানে একমাত্র এসি যেটাতে আপনারা নন ইনভার্টার ও R32 গ্যাস পেয়ে গ্যাস যাচ্ছেন। পেয়েছেন, রাইট। জি। ওকে। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ৫ বছর থাকবে কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর ১ বছর পার্টস এন্ড সার্ভিস ওয়ারেন্টি। ওকে, এটা প্রাইসটা কত আসছে এটা ভাইয়া? প্রাইস হচ্ছে ৪৭,৯৯০, বাট আমরা এখন ফ্ল্যাট ১০,০০০ ডিসকাউন্ট দিয়ে ৩৭,৯৯০ টাকায় দিয়ে দিব। আচ্ছা, খুবই চমৎকার সেম প্রাইস। মডেলেরই জি। আমাদের কাছে ১.৫ টন ২ টন অ্যাভেলেবেল আছে। ১.৫ টন পড়বে ৪৮,৯০০, ২ টন পড়বে হচ্ছে ৬৩,৯০০ টাকা। মানে দেখতে আউটলুকটা সেম এরকমই হবে, হ্যাঁ, জাস্ট হ্যাঁ, সাইজটা একটু বড় সাইজ হবে। কম বেশি হবে, রাইট। ওকে, ঠিক আছে। তারপরে ভাই এরপর কোনটা আছে? রয়েছে আমাদের হায়ার ক্লিন কুল ইনভার্টার ক্লিন কুল সিরিজের। ইনভার্টার। হ্যাঁ, ইনভার্টার আমাদের অনেকগুলো মডেল হয় হায়ারের, হুম। ৫টা মডেল হয়। তার মধ্যে ক্লিন কুলটা লুকিংটা খুবই সুন্দর, জি, এটা একদম স্মার্ট লুক। স্মার্ট। হ্যাঁ, জি। এটার যদি আমি ফিচার বলি, এটা হচ্ছে আপনার ১০ বছর থাকবে কম্প্রেসার ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট, আর ওকে। পার্টস এন্ড সার্ভিস ১ বছর। এগুলো আচ্ছা, কিন্তু হায়ার সবগুলো দিচ্ছে ট্রিপল ইনভার্টার। ট্রিপল হ্যাঁ, ইনভার্টার। যার আচ্ছা আচ্ছা। কারণে আপনার অনেক বেশি এনার্জি সেভিং হবে, সর্বোচ্চ 65% সেভিং হবে। আর এগুলিতে আপনার সেলফ ক্লিন একটা অপশন থাকবে, যার কারণে অটো ক্লিন, মানে ভিতরে যে জার্ম থাকবে, ব্যাকটেরিয়া গুলো থাকবে, অটো ক্লিন হবে। আর আমাদের কাছে যেটা আছে আমি দেখাই, এখন লেটেস্ট প্রোডাকশন গোল্ডফিন। আগে আগে ছিল কিন্তু ব্লু ফিন, ব্লুফিন, এখন এখন কিন্তু চলে আসছে গোল্ডফিন। ২০২৪ এর প্রোডাক্ট আচ্ছা গোল্ডফিন আচ্ছা। টেকনোলজি আমরা নিয়ে আসবো। আর দেখতে পাচ্ছেন সবগুলো 100% কপারে তৈরি হায়ারের। ওকে ওকে। আর আফটার সেল সার্ভিসও খুব চমৎকার হয়। এটার প্রাইস যদি আমি আসি, এটা ৭৩,৪৯০ টাকা প্রাইস, হুম হুম। বাট আমরা রাখবো মাত্র ৬১,৯০০ টাকা। ৬১,৯০০ টাকা, দেড় টনের প্রাইস। ১ টনের প্রাইস। সেম প্রাইসই, যদি লুক চেঞ্জ জাস্ট, হুম হুম হুম। একই ফিচার, একটু ডিফারেন্ট লুক করেছে। এটার নাম হচ্ছে এনার্জি কুল। আচ্ছা। সেম প্রাইস পড়বে। এটাও আপনার সেম ফিচার দেখতে পাচ্ছেন, যে ট্রিপল ইনভার্টার, সেলফ ক্লিন। আরেকটা জিনিস বলে হাইপার পিসিবি, এটা হচ্ছে আপনার, এটা যে সার্কিট বোর্ড আছে, সার্কিট বোর্ডটা যদি অনেক সময় ওভারলোড হয় কারেন্টের, বজ্রপাত বা যে কোনো ইস্যুতে, এটা যদি ৫৫০ ভোল্টও হয়, এসি কিছু হবে না। ও, খুবই চমৎকার খুব এটা। চমৎকার জি। একটি ফিচার। অনেকে সার্কিট নিয়ে টেনশন করে, তাদের হুম জন্য হুম। বলবো আপনি হায়ারটা নিঃসন্দেহে নিতে পারবেন। নিতে পারবেন, আর জি। হায়ার সব ইনভার্টার এসেছে ডিসি ইনভার্টার, ডিসি ইনভার্টার। যেটা হচ্ছে ১৩৪ থেকে ২৬৪ ভোল্টেও এসি চলবে। মানে গ্রাম বাংলা বিভিন্ন জায়গায় আছে এসি কম ভোল্টে চলে না, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। ওকে, ঠিক আছে। আর তাছাড়া হায়ার আরেকটা রয়েছে আমাদের অ্যান্টি রাশ আচ্ছা, কোর। এটার প্রাইসটা কত রাখছেন? সেম প্রাইস? একই সেম ৬১,৯০০ টাকা এটা আচ্ছা, পেয়ে আমরা তো যাবেন। দেড় টনের প্রাইস জানতেছি, এক হ্যাঁ, টনের প্রাইসটা একটু বলে অবশ্যই দিবেন ১ ছোট টনও করে। আছে আমাদের সব প্রোডাক্টের। ১ হুম। টনের প্রাইস হচ্ছে আপনার ৫৫,৯৯০, বাট আমরা রাখবো ৪৬,৯০০ টাকা। আচ্ছা, সবগুলো আফটার ডিসকাউন্ট ২ প্রাইস। টনও আছে, আপনাদের কাছে যোগাযোগ করলে আমরা সবগুলোর প্রাইস আপনাকে বলে দিব। ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছিলেন? এরপর রয়েছে অ্যান্টি রাশ কুল আছে। অ্যান্টি ডাস্ট গুলো, এটা আচ্ছা। ৪৩,৯০০, এটা প্রিমিয়াম প্রোডাক্ট। এটা শুধুমাত্র এলজির জন্য তৈরি ছিল, হুম হুম বাট হুম। আমাদের কাছে পুরোটা এখনো আছে। আচ্ছা। এটা হচ্ছে আপনার আউটলুকটা একটু গর্জিয়াস করেছে, যদিও ডিফারেন্ট করেছে। ওকে। হ্যাঁ, এটা প্রাইস ইনডোরটা। করবে এখন ৬৩,৯০০ টাকা ডিসকাউন্ট দিয়ে। ওকে, ৬৩,৯০০ হ্যাঁ, টাকা। তাছাড়াও হায়ারের ইউভি কুল, আচ্ছা। তারপর হচ্ছে আপনার হট অ্যান্ড কুল, হট যারা এন্ড কুল। গরম বাতাস ঠান্ডা বাতাস দুইটা চাই, এই প্রোডাক্টগুলো আছে। আমাদের সাথে যোগাযোগ করলে ওয়াইফাই কুল। ওয়াইফাই কুলটা এখন নিয়ে চলে আসবে, আচ্ছা, ঠিক আছে। অ্যাভেলেবল আছে, যোগাযোগ করলে দিতে পারবো। ওকে, ঠিক আছে। এখন আসি আমরা গ্রিতে, ওকে। বাজারে সেরা এসি।
গ্রির মধ্যে দেখতে পাচ্ছেন ইনভার্টারের আমাদের দুটো মডেল হয়, একটা হচ্ছে এক্সপিউভি আর একটা হচ্ছে আপনার এক্সএফভি অ্যাভেলেবেল রয়েছে। 1 টন 1.5 টন 2 টন যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। যদি আমি 1.5 টনের প্রাইস বলি, এক্সপিউভি 18 এক্সপিউভি, যেটা হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস প্লাস হচ্ছে আপনার ওয়াইফাই ইনভার্টার, ওয়াইফাই মাধ্যমে চলবে এই মডেলগুলো। আচ্ছা 78,390 টাকা যদিও কোম্পানির প্রাইস, আর আমরা স্পেশাল ডিসকাউন্টে রাখবো মাত্র 67,900 টাকা। 67,900 টাকা। জি, এগুলো কিন্তু গোল্ডফিন টেকনোলজি আর R32 গ্যাস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, খুবই আর চমৎকার। যদি আপনি গ্লসিটা নেন, গ্লসিটার প্রাইস এর থেকে 1000 বেশি, 68,900 টাকা পড়বে। 68,900 টাকা। আচ্ছা যদি ওকে। 2 টনে যাই, 2 টন 93,290 টাকা প্রাইস, বাট এটা স্পেশাল ডিসকাউন্টে রাখা যাবে 79,900 টাকা। 79,900 টাকা। 500 টাকা পড়ে যাবে। ওকে। আর হচ্ছে 1 টন আছে আমাদের, দেখাই 1 টনটা দেখিয়ে ফেলি। 48,400 টাকা বেসিক প্রাইস, বাট এটা আফটার ডিসকাউন্টে পড়বে 49,900 টাকা। 58,400 থেকে 49,900 টাকা পড়বে। 900 টাকা পড়বে। আচ্ছা। এখন দেখাই আমি নন ইনভার্টার সিরিজ। নন যারা ইনভার্টার, হচ্ছে ওকে। একটু ইনভার্টারটা মূলত লাগে যারা একটু লং টাইম ইউজ করবে, অথবা কমার্শিয়াল স্পেসের জন্য ইউজ করা যায়। কমার্শিয়াল বা হচ্ছে অনেকের বাসায় প্রচুর গরম পড়ে, সারা রাত এসি চালানো লাগে, হুম, হুম, হুম। আর প্ল্যান থাকে মিনিমাম দৈনিক 10 ঘন্টার উপরে চলবে, তাদের জন্য ইনভার্টার ভালো। ইনভার্টার। যারা এর আপনি থেকে যদি কম ইনভার্টার চালাবে, নেওয়ার পরও যদি বাসায় 1 ঘন্টা এসি অন করে আবার 1 ঘন্টা পরে এসি অফ করে দেন, তা আপনি ইনভার্টার সুবিধাটা পাচ্ছেন না, কিন্তু ওটা মাথায় রাখবেন। মোটামুটি হয়। আর ইনভার্টার আরেকটা সুবিধা আছে, ইনভার্টার কিন্তু নয়েজ কম হয়। আচ্ছা আচ্ছা। ইনভার্টার যে কম্প্রেসরটা আছে, স্মার্ট কম্প্রেসর, যেটা দেখেন আপনি দেখাই, এটা হচ্ছে দেখুন ইনভার্টার একটা আউটডোর, আর নন ইনভার্টার আউটডোর হবে এত বড়। আচ্ছা ঠিক আছে, ডিফারেন্সটা হচ্ছে এটা। কারণ ইনভার্টার একটুখানি নয়েজ থাকবে, বাট ইনভার্টারটা যখন চলবে টের পাবেন না যে এসি চলছে। ও আচ্ছা। সুবিধা রয়েছে। এখন আমি নন ইনভার্টারও আসি, তারা একটু ইউজ কম করবেন, দেখা গেল রাফ এন্ড টাফ দরকার নেই, তাদের জন্য লেটেস্ট একটা আসছে গ্রি কোম্পানির। এটাও আচ্ছা, কিন্তু এই গ্রি গত বছর ফার্স্ট দিয়েছে R32 গ্যাস নন ইনভার্টার, নন ইনভার্টার এই বছরের প্রথম। এসির আউটলুকটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন সবগুলো আউটলুক ছাড়িয়ে এটা একদম মার্কেট কাঁপানো আউটলুক করেছে, রাইট। এটার প্রাইসটা হচ্ছে আপনার 66,900 এটা প্রাইস। এটা আমাদের এখন প্রাইসটা বাড়বে যদিও আচ্ছা সামনে, বাট আমরা অফারে রাখবো এটা 59,900 টাকা। 59,900 টাকা ডেকটনিস। ইলেকট্রনিক্স। আচ্ছা, এই এসিটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, আমার খুব ভালো একটা প্রোডাক্ট। ওকে। আর যদি আপনি আগে যে মডেলগুলো রয়েছে যেমন 18LM এন্ড 18MU, 18MU যেটা বলে, এই দুটোর প্রাইস আছে 66,990, বাট আমরা রাখতে পারবো মাত্র 57,900 টাকা। 57,900 টাকা। ওকে, খুবই চমৎকার। আর তাছাড়াও আমাদের কাছে জাপানিজ ব্র্যান্ড, একটা বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড ডাইকিং এর এসি আছে। আর নন ইনভার্টার এটা 1.5 টন, নন ইনভার্টার 1 টন, 1 টন দুইটা মডেলের রয়েছে। এর মধ্যে আপনার যদি 1.5 টনটা নেন, যেটার প্রাইস হচ্ছে আপনার 94,900 টাকা, এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট রাখতে পারবো মাত্র 71,990 টাকা। 71,990 টাকা, রাইট। আর যদি আপনি 1 টন নেন, 71,900 টাকা বেসিক প্রাইস, ওইটা রাখা যাবে হচ্ছে আপনার 53,900 টাকা। 53,900 টাকা। আচ্ছা। আর আমাদের একটা সুবিধা রয়েছে, আমি বলি, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, শুধুমাত্র 3,000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনার বাসা বন্ধ এসি মানে যখন হাতে পাবেন তখন বাকি পেমেন্ট দিতে পারবেন। ও, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক। হ্যাঁ, ঢাকার মধ্যে আমরা হচ্ছে আমাদের পিকআপ আছে, বাসা পর্যন্ত দিয়ে আসতে পারবো। ওকে। ঢাকার বাইরে হলে তখন তো এটা পসিবল না, তখন আমরা সুন্দরবন কুরিয়ার, বিভিন্ন কুরিয়ার সার্ভিসে অথরাইজে দেই। আচ্ছা, এটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে যায়, প্রোডাক্ট রিসিভ করে তখন আপনি বাকি টাকা দেবেন। দেখা গেল অনেকে দূর থেকে অর্ডার করতে চাচ্ছেন, তাদের বলবো সব টাকা দেওয়া লাগবে না, আপনি প্রোডাক্ট পেয়ে টাকা দিতে পারবেন। জি, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একদম শীতের শুরু থেকেই গলা ফাটিয়ে ফাটিয়ে আপনাদেরকে বলে আসছি, আপনারা এই মুহূর্তে এসিগুলো পারচেজ করে দাম কম পাবেন। স্টিল নাও মার্কেটে এখন এসির দাম খুব বেশি আহামরি বেড়ে যায় না, কম আছে। যারা প্ল্যান রেখেছেন এসি কেনার জন্য তাদেরকে বলবো খুব দ্রুত এসিগুলো পারচেজ করেন, তাহলে আজকের ভিডিওতে যে প্রাইসটা ছিল সেম প্রাইসটাই পেয়ে যাবেন। লেট করলে হয়তো আপনার যারা বেড়ে যাবে, তখন আপনারা কি বলবেন যে ভাই কথায় কাজে মিল নেই, আপনার ভিডিও একটা বলছেন সামনে এখনই সময়, এখন ডেডলাইনে আছে। জি, যে কোনো মুহূর্তে প্রাইস বেড়ে যাবে, একটুখানি গরম পড়বে প্রাইস বেড়ে যাবে, রাইট। যত তাড়াতাড়ি সম্ভব ক্রয় করুন, তাহলে আপনারাও স্যাটিসফাই থাকবেন, আমরাও স্যাটিসফাই থাকবো আপনাদের সাথে। আর এই মুহূর্তে আপনারা এসিগুলো পারচেজ করলে আরেকটা বেনিফিট, সেটা হচ্ছে যে ডেলিভারি ফিটিং একদিনের মধ্যেই পেয়ে যাবেন ঢাকার মধ্যে হলে। রাশ কম, রাইট, রাস্ট কম। যখন হচ্ছে যে আপনার কি বলে এই সিজন চলে আসে, তখন একদিনের ডেলিভারি হয় না, ফিটিংও হয় না। ওকে, যারা কিনবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আপনাদেরকে এই গরমে একটু ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আমি মার্কেট ঘুরে ঘুরে বেস্ট দোকানগুলো যাচাই বাছাই করে তারপরে ভিডিওগুলো করি। যাদের সার্ভিস ভালো, কোয়ালিটি ভালো, কমিটমেন্ট ভালো, তাদের সাথে কাজ করি। ইনশাআল্লাহ এখান থেকে পারচেজ করলে আপনারা কথায় কাজে মিল রেখে পারচেজ করতে পারবেন। ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া যারা শপে এসে পারচেজ করবে তাদের জন্য লোকেশনটা বলে দিন। হ্যাঁ, আমার লোকেশনটা আবার বলছি, এটা হচ্ছে ঢাকার মোহাম্মদপুর রিং রোড, শিয়া মসজিদ, জাপান গার্ডেন সিটির অপোজিটে আমাদের শোরুম। আমার নাম্বার ফোন দিলে আমি সহজে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। ওকে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।